হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, আজকে সাইফিং 12 হর্স পাওয়ার ইঞ্জিন দিয়ে নিচু জমি চাষ করা হচ্ছে। তো পাওয়ার টিলারের অবস্থাটা দেখুন কি হচ্ছে। মারাত্মক অবস্থা। বন্ধুরা দেখুন, এগুলো হচ্ছে নিচু জমি। এটা হচ্ছে সাইফিং 12 হর্স পাওয়ার ইঞ্জিন, নতুন পাওয়ার টিলার। এ কি মাছ ধরেছেন? এ শাবলু, এ মাছ এইদিকে নিয়ে আসো দেখি। সবুল মেশিন খাবি রে। এই ক্লাস ধরিস খাই। এই পুত গেলে ক্লাস ধরিস কা। পুত গেলে ক্লাস ধরা হবে না, তাহলে আর উঠবে না। আসো, কি মাছ দেখি। বন্ধুরা দেখুন, এরকম জমি থেকে সামনে কি মাছ ধরলেন দেখি। ধরা মাছ ছাড়ে যাচ্ছে। কি মাছ? সাবলুর হাসি কি রে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন অল করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।